হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি বানাবো খিচুড়ি। খিচুড়ি কিভাবে বানাচ্ছি তোমরা সবাই দেখতে থাকো। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও এলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। এবার গ্যাসে আমি কড়া বসিয়ে নিয়েছি। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করব। তেল আমার গরম হয়ে গেছে, আমি আলু দিয়ে দিয়েছি। আলুগুলোকে ফ্রাই করে নেব। হালকা করে লবণ দিলাম, হলুদ দিলাম, দিয়ে আলুটাকে ভালো করে নেড়ে নেব। আমার আলু ফ্রাই হয়ে এসছে, আমি আলুগুলোকে তুলে নেব। এরপর আমি বরবটি ধুয়ে রেখেছি, বরবটিগুলোকে ভেজে নেব। বরবটিগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। আজকে আমাদের এখানে খুবই বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম কি করব, গরম গরম খিচুড়ি করে ফেলি। বরবটি আমার ভাজা হয়ে গেছে, আমি বরবটিগুলোকে তুলে নিলাম। এবার কড়াতে আমি ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে দিয়েছি। ঘিটা আমি কড়ার চারদিকে নাড়িয়ে নিব খুন্তি দিয়ে। এরপর আমি চাল ডালটা ভেজে নেব ভালো করে। ভালো করে এইভাবে ভেজে নেব। চালটা সবসময় নেড়ে রাখবো যাতে কড়ার নিচে না বসে যায়। চাল ডালটা আমার ভাজা হয়ে এসছে প্রায়। আমি এবার জল দিয়ে দেব। একটু বেশি করেই জল দিলাম, যেহেতু চাল ডালটা ফুটতে সময় লাগবে। জল দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি। আমি আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। চাল ডালটা আমার হয়ে গেছে। আমি আলু আর বরবটি একসঙ্গে মিশিয়ে আবার 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। চাল ডাল আলু সব আমার সেদ্ধ হয়ে গেছে, আমি এগুলোকে নামিয়ে নেব। সবগুলো একসঙ্গে তুলে নিয়েছি। এবার কড়াটাকে ভালো করে পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দেব। তেল আমার গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা, এলাচ আর দারচিনি লবঙ্গ দিয়ে দিলাম। আমি 2টো এলাচ দিয়েছি। এটাকে ভালো করে কষিয়ে নেব। এরপর আমি লঙ্কা গুঁড়াটাকে জলে দিয়ে মেখে রেখেছিলাম, এবার সেটা আমি দিয়ে দেব। আদা বাটা দিলাম। টমেটো কুচি দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নেব। আমার মিক্স করা হয়ে এসছে। এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দেব। কুচনো নারকেল দিয়ে দিলাম। তেলের সঙ্গে ফ্রাই হয়ে গেলে ভালো লাগে। হলুদ দিয়ে দিলাম।
প্রয়োজন হলে নারকেলটা আপনারা তেলে আগে হালকাভাবে ভেজে নিতে পারেন। আমি মশলার সঙ্গে দিয়ে দিয়েছি। আমার মশলা কষানো হয়ে গেছে। এবার ওই চাল ডাল সেদ্ধ করাটাকে একসঙ্গে ছুঁকে দেব। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আমি 3 চামচ চিনি নিয়েছি টেবিল চামচের। দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আমার খিচুড়ি হয়ে গেছে, প্রায় কমপ্লিট। এবার খিচুড়িটাকে নামিয়ে নেব। তোমরা সবাই এইভাবে শীতের দিনে, বর্ষার দিনে খিচুড়ি রান্না করে খাও, সঙ্গে বেগুন ভাজা, কফি চচ্চড়ি দিয়ে খাও, ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমার খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে। থ্যাংক ইউ পুরো ভিডিওটা দেখার জন্য।